আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো পটেটো স্পাইরাল স্টিক কিংবা পটেটো টর্নেডো। এটাকে পটেটো টুইস্টারও বলে থাকে। মূলত এটি আলুটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে স্লাইস করে তারপর এটিকে ভেজে নেওয়া হয়, হয়তো এই জন্য এটার নাম এরকম হবে। তো যাই হোক, চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো আমি প্রথমে বড় খুব মাঝারি সাইজের দুটি আলু নিয়ে নিয়েছি এবং একটি ধারালো পিলারের সাহায্যে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ছাড়তে হবে এবং অপেক্ষাকৃত উঁচু নিচু অংশটিকে চেষ্টা করব পিলারের সাহায্যে একটু সমান করে নেওয়ার জন্য, অনেকটা এভাবে। তো খোসাগুলোকে ছাড়ানো হয়ে গেলে দুটি স্টিক দিয়ে, আমি এরকম দুটি স্টিক নিয়ে নিয়েছি। তো এর অগ্রভাগটা একটু সরু, এগুলো দোকানেও কিনতে পাওয়া যায়। তো আমি এটা নিজে তৈরি করেছি, তাই হয়তো ফিনিশিংটা অত সুন্দর না। যাই হোক, এটা আলুর মাঝ বরাবর দিয়ে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আলুটাকে এই কাঠির সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো এইভাবে একটু ধৈর্য সহকারে করতে হবে। এভাবে আটকে নিয়ে একটি ধারালো ছুরির সাহায্যে এবার এর অগ্রভাগে যে কোনো এক প্রান্ত থেকে আর কি এভাবে করে আলুগুলোকে স্লাইস করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্লাইস করতে হবে। খেয়াল রাখতে হবে আলুটা ঘুরবে কিন্তু ছুরিটাকে মোটামুটি ঠিক জায়গাতেই রাখতে হবে, যাতে করে আলুর সম্পূর্ণ অংশ কেটে না যায়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে, একদম ছুরিটা যেন কাঠি অবধি যায় সেভাবে করে। তো এটা আসলে যে যত দ্রুত পারে তার হাতের স্কিলের উপর সেটা নির্ভর করে। যতটা পাতলা হবে এটা ততটা বেশি ক্রিস্পি হবে আর কি। তো এবার আলুটাকে এভাবে ধরে আলতো হাতে একটু টেনে টেনে এর মাঝ বরাবর কিছুটা জায়গা ফাঁকা করে নিতে হবে, যাতে করে ভাজার সময় এর মাঝখানে তেলগুলো যায় এবং মশলাগুলো ঠিকঠাক মতো এর ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়। তো এইভাবে করে একটু হালকা হাতে টেনে টেনে মাঝ বরাবর একটু ফাঁকা করে নিতে হবে, যেরকমটি দেখা যাচ্ছে এইভাবে। তো এবার আলুগুলোকে আমি একটি পাত্রের মধ্যে পানি নিয়ে, তো সেখানে আমি কিছুক্ষণ 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে এর মধ্যে যে স্টার্চগুলো থাকে সেগুলো চলে যাবে। তো এবার একটি পাত্রের মধ্যে 1/4 কাপ ময়দা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়ো 1/2 টিস্পুন দেব, চাট মশলা 1 টেবিল স্পুন, চিলি ফ্লেক্স দেব 1/2 টেবিল টিস্পুন, অরিগানো 1/2 টিস্পুন এবং লবণ দিয়ে দিব 1 চা চামচ বা স্বাদ অনুযায়ী, আর ঝালের ব্যাপারটাও নিজেদের টেস্ট অনুযায়ী। তো এবার সবগুলো শুকনো উপকরণকে আমি একটু মিশিয়ে নেব ভালো করে। 1/2 কাপ পরিমাণ পানি দিয়ে এই মিশ্রণটাকে ভালো মতো গুলে নেব। অল্প অল্প পানি দিব যাতে করে কোনো লাম্পস সৃষ্টি না হয়। এবার একটি চামচের সাহায্যে আলুগুলোর মাঝখানে এই মশলাগুলোকে বা ব্যাটারটাকে আমি দিয়ে দেব। খুব ভালোভাবে দিতে হবে যাতে শেষ অবধি এটা পৌঁছায়। এভাবে করে সমস্তটাই দিয়ে দেব এবং মাঝে মাঝে একটু টেনে টেনে জায়গা করে নিয়ে তারপরে মাছ বরাবর দিয়ে দিতে হবে। এটা আসলে আপনারা নিজেরা খুব ভালো মতোই বুঝবেন। এটা বোঝাই যাচ্ছে যে যেভাবে পারেন মশলাগুলোকে এর ভেতরে ঢুকিয়ে দেওয়াটাই আসল কথা। তবে দুটোকে আমি দিয়ে দিয়েছি। তারপরে এটিকে এক সাইডে রেখে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে সেটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব, তারপর আলুগুলোকে ছেড়ে দেব। স্টিকগুলোকে এভাবে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এ পর্যায়ে চুলার আঁচটা মাঝারি ধরনের থাকবে, মাঝারি লো হিট যেটা ওরকম থাকবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এটা ভেজে নিতে হবে সাবধানতার সহিত এবং ধৈর্যের সহিত। এভাবে এপিট ওপিট করে আমরা ভেজে নেব। তো এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি ধরনের থাকবে, মাঝারি লো হিট যেটা ওরকম থাকবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এটা ভেজে নিতে হবে সাবধানতার সহিত এবং ধৈর্যের সহিত। এভাবে এপিট ওপিট করে আমরা ভেজে নেব।
যেহেতু এটা আমি ডুবো তেলে ভাজছি না, সেজন্য চামচ দিয়ে কিছুটা তেল আমি এর গায়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে প্রায় 10 থেকে 12 মিনিট লাগবে। তো আমার এখানে 12 মিনিট লেগেছে এটাকে ভালো মতো ভেজে নিতে। লো হিটে হলে হয় কি, এটা ক্রিস্পি বেশি হবে এবং ভিতর থেকে সেদ্ধও হবে। তো মন পছন্দ কালার আসা অবধি আমি এটাকে ভেজে নিয়েছি। এবার একটি সার্ভিং প্লেটে আমি তুলে নিচ্ছি আলুগুলোকে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কতটা ইয়ামি লাগছে। তো এটাকে সস এবং মেয়োনিজ দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিনে এটা দেওয়া যেতে পারে। তো খুবই মজাদার এবং সহজ একটি রেসিপি, সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।